দেখুন কিভাবে ইলেকট্রিশিয়ান ছাড়া খুব সহজেই ফ্রিজের লাইট ঠিক করা যায়। ফ্রিজের লাইটটি কেটে গিয়েছে, এটা খুলে নিলাম। ফ্রিজের লাইটটি ছিল 10 ওয়াট। আমরা বাজার থেকে একটি 15 ওয়াটের লাইট কিনে নিয়েছি। 70 টাকা দাম নিয়েছে। স্থান ভেদে বিভিন্ন দাম হতে পারে। এবারে সঠিকভাবে লাইটটি প্যাচের মাধ্যমে আটকে দিতে হবে। আমরা লাইটটি আটকে দিচ্ছি। আশা করি লাইটটি ঠিক হয়ে গিয়েছে। যে লাইটটি দেখুন জ্বলতেছে। তাহলে আমরা খুব সহজেই লাইটটি ঠিক করতে পারি।